মানে সেমই সেটআপের কন্টিনিউয়েশন এখানে। এখানে সব সাউথ আমেরিকান স্পিসিসগুলো আছে, এখানে আমি দেখতে পাবো। নিচে যে আমরা বেবিজ দেখেছি, সেই বেবিজের সব পেরেন্টসরা এখানে আছে। কোনটা কার মম আর পাপা একটু? হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, এনারা এখন সবে ওনাদের একটা ক্লাস হয়েছে। এখন এনারা মানে যেহেতু কনস্ট্রাকশনের জন্য একটু ছিলেন। এটা কি নাম আছে? এটা হচ্ছে সানচিক কনিওর, রেড ফ্যাক্টর সানচিক কনিওর। ওখানে আছে হচ্ছে সিলভার মঙ্কের পেয়ার, এদিকে গেলে দেখতে পাবে। আচ্ছা, ওরা হচ্ছে, ওদেরকে বলা হয় আর্কিটেক্ট অফ দ্য বার্ড ওয়ার্ল্ড। মানে ওরা নিজেদের বাসাটা পুরোটা নিজেরা বানায়। আমরা বক্স একটা দিয়ে রাখি, কিন্তু ঝুড়ি, তারপরে ঝুড়ি কেটে কেটে, দেখো না পুরো ঝুড়িটা কাটা, সেই ঝুড়িটাকে কেটে কেটে তারপরে নানা রকমের নারকেলের ডাল, তারপরে পাতা টাতা সব দিয়ে। না, এখন এখানে কিছু নেই, আর ওরা সবে এখানে এসছে, ওরা ওই বাড়িতে ছিল। নিচে আছে আমাদের ব্ল্যাক ক্যাপ কনিওর আছে নিচে। এরা সবে অ্যাডাল্ট হয়েছে। না না না, এখনো হয়নি। এখানে আরেকটা পেয়ার আছে ব্ল্যাক ক্যাপ কনিওরের। এই যে সান কনিওর, এই যে মা আর বাবা, দেখা যাচ্ছে না, একটু লাইটটা একটু প্রবলেম, পেছন দিয়ে পুরোটা লাইট। আর এটারই ওনারই পেরেন্ট, মানে বাচ্চারা নিচে আছে, ওরা পেরেন্টস। এটা সিবিসি ক্রিমসন বেলিড কনিওর আছে এখানে। ওরা একটু ভয় পায় ফ্ল্যাশে, একটু ভয় পাবে। আর এখানে আরেকটা পেয়ার রেড ফ্যাক্টর সানচিক আছে। 4টে বেবিসে নিচে আছে, তার পেরেন্টস ওরাই। আর এরা ব্লু মঙ্ক, এরা ব্রিডিং পেয়ার, মানে আগের বছর 3টে করে ক্লাস হয়ে গেছে এদের। এখন এজ কি আছে? এরা অ্যাডাল্ট, এরা 6 ইয়ার্স প্লাস। মানে ওদের এখন ব্রিডিং টাইম, তাই জন্য খুব রেগে যাচ্ছে কেউ আসলে। আর এইটা হচ্ছে আমাদের নিউ, এখানে আছে আমাদের নতুন সব লেগেছে, জাস্ট হয়েছে আমাদের কাজ, এখনও কাজ চলছে, এখনও পেন্টিংয়ের কাজ বাকি। বাট এই যে স্প্রিং ফিডার, এগুলো 1250 ml এর বোল, মানে 1 লিটার 250 ml। বুঝতে পারবে কোয়ালিটি অফ স্টিল, সত্যি ভিডিওতে বোঝা যাবে না, হ্যাঁ। এটা কি মেকাও কি নিজে গালে করে নিয়ে ছুটতে পারবে? লক হয়ে যায়, এটা টানতে পারবে না। আচ্ছা, বাইরে টানতে পারবে, ভেতরে আর টানতে পারবে না। ভেতরে টানা যাবে না। মানে দেখিয়ে দিচ্ছি, এই গেটটা দিয়ে খুলে এইখানে লকটা আটকে দেবে, এই যে তুলতে পারবে না। আচ্ছা, লক আছে এর মধ্যে, কি আমি থাকতে পারবো? একটা পেয়ার। এটা 12 ফিট আছে, 5 ফুট, আর এদিকেও 5 ফুট। মানে 5 ফিট খাঁচাটা, নিচে আরো 2.5 ফিট নিচে তো মানে সাসপেন্ডেড করা। আচ্ছা, আর পুরোটা আন্ডার হুইল, মানে আমি চাইলে পুরো, মানে এটা সরিয়েও দিতে পারি। এটা এখানে হুইলে আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চাকা দেওয়া আছে। এটা গ্রের বক্স, এটা গ্রে প্যারেটের বক্স। প্রথমবার দেখছি। এটা উল্টো করে রাখা বক্সটা। হ্যাঁ, বক্সটা উল্টো করে রাখা। বক্সটা ঢোকার এন্ট্রান্সটা কোথায়? এইটাই, কিন্তু এটা ঘোরানো থাকে, উল্টানো। তাহলে যে মেকআপের বক্সটা তাহলে কোথায় বলছো? ওই যে ওখানে স্ট্রাকচার করা আছে। এত বড় বক্স, 3-2-2 বক্স। আমরা যেটা খাঁচা বানাই হয়তো, এটা ওদের বক্স।